আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা যারা নতুন পিসি বিল্ড করি, আমাদের জীবনের প্রথম একটা পিসি বিল্ড করি বা আমরা অনলাইনে কোনো কাজ শিখতে চাই, ফ্রিল্যান্সিং করতে চাই, ভিডিও এডিটিং করতে চাই, গ্রাফিক ডিজাইন করতে চাই, এই ধরনের কাজগুলো আমরা করতে চাই, তাদের ম্যাক্সিমামের বাজেটে কিন্তু পিসি বিল্ডের জন্য প্রথম অবস্থায় 30,000 টাকা থাকে। সো আজ থেকে আরও 5-6 মাস আগে কিন্তু এই 30,000 টাকা দিয়ে অত ভালো লেভেলের পিসি আপনি বিল্ড করতে পারতেন না। বাট এই সময়ে এসে আপনি 30,000 টাকা দিয়ে কিন্তু খুব ভালো লেভেলের একটা পিসি বিল্ড করতে পারবেন এবং সেই পিসিটা আপনারা রাইজেন 5 5600 এই প্রসেসরটা দিয়ে বিল্ড করতে পারবেন। সো আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি খুব ভালো একটা আইডিয়া পাবেন যে 30,000 টাকার ভিতরে ওয়ান অফ দ্য বেস্ট একটা পিসি কনফিগারেশন কী হতে পারে। যাই হোক, আমরা মূল টপিকে আসি। 30,000 টাকা বাজেটের ভিতরে যে পিসিটা আমরা বিল্ড করব, ওইটাতে আমরা কোন প্রসেসর ইউজ করব। এখানে আমরা প্রসেসর হিসেবে ইউজ করেছি এএমডির তরফ থেকে এএমডি রাইজেন 5 5600 এই প্রসেসরটা। এটা কিন্তু খুবই ভালো একটা প্রসেসর। এই গত 5-6 মাস যাবত এটা কিন্তু এতই চলতেছে, মানে যারা পিসি বিল্ড করে 80% মানুষই এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করতেছে। সো এটা কিন্তু খুবই ভালো একটা প্রসেসর। এটাতে আপনারা 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, 19 MB ক্যাশ মেমোরি রয়েছে এবং এটার যে স্পিড 3.9 GHz থেকে আপ টু 4.4 GHz পর্যন্ত আপনি এটাকে বুস্ট করতে পারবেন। আর এই প্রসেসরটার সাথেই ইন্টিগ্রেটেড একটা গ্রাফিক্স দিয়ে দেওয়া হয়েছে। সো এই গ্রাফিক্সটা কিন্তু আপনারা যদি 5-6 হাজার 7,000 টাকা দিয়ে যদি কোনো গ্রাফিক্স কার্ড কিনেন, ওর চাইতে বেটার পারফরমেন্স পাবেন আপনারা ইন্টিগ্রেটেড যে গ্রাফিক্সটা আছে এটার ভিতরেও। আর ইন্টারেস্টিং একটা বিষয় কি জানেন, এই প্রসেসরটার আগের প্রাইস ছিল 22,000 টাকা, তারপরে আসছে 19,000 টাকা, 17,000 টাকা, 16,000 টাকা, 15,000 টাকা, আর এখন এই প্রসেসরটা আপনারা পাবেন শুধুমাত্র 13,500 টাকার ভিতরে। তবে বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটের ভিতরে এটার দাম এখনও 17,500 টাকাই করা আছে বা 16,500 টাকা করা আছে। তবে আপনারা যদি শপে যান, যদি একটু দাম দর করেন, আপনারা 13,500 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। তবে 13,500-র নিচে এটা কখনোই আমার মনে হয় না যে হবে। সো 13,500 টাকার ভিতরে এটা ওয়ান অফ দ্য বেস্ট একটা প্রসেসর। এখন চলে আসি আমরা আমাদের এই পিসি বিল্ডের জন্য মাদারবোর্ড কোনটা ইউজ করব। সচরাচর আমি কিন্তু প্রত্যেকটা পিসি বিল্ডের ভিডিওতে আমি আপনাদেরকে গিগাবাইটের মাদারবোর্ড সাজেস্ট করি, বাট আজকে আমি কোনো মাদারবোর্ড সাজেস্ট করব না, ব্র্যান্ড সাজেস্ট করব না, আমি বলবো শুধুমাত্র মডেল। আপনারা B450 যে চিপসেটটা আছে, এই চিপসেটের উপরে যতগুলো মাদারবোর্ড আছে যে কোনো একটা নিতে পারেন। কারণ ভাই এখন এই অফিসিয়াল মাদারবোর্ডগুলোর খুবই ক্রাইসিস চলতেছে এবং অফিসিয়াল মাদারবোর্ড অনেকে আনতেও পারতেছে না, ইম্পোর্টও করতে পারতেছে না, এই জন্য আমরা অনেকেই কিনতে পারতেছি না। তো এই ব্র্যান্ডের মাদারবোর্ডগুলোরই কিন্তু একটু চাইনিজ বক্সের যেই মাদারবোর্ডগুলো থাকে ওইগুলো আপনারা নিতে পারেন, মানে আনঅফিসিয়াল যেটাকে বলা হয়, আনঅফিসিয়াল মাদারবোর্ডগুলো আপনারা নিতে পারেন। তবে যদি অফিসিয়াল পান আপনারা নিয়ে ফেলবেন। তবে এই মাদারবোর্ডগুলোর প্রাইস আপনারা হচ্ছে যে 8,500 টাকা থেকে 10,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো আমি এখানে মাদারবোর্ডের জন্য 9,000 টাকাই ফিক্সড করলাম, কারণ আমরা তো মাদারবোর্ড কোনোটা সিলেক্ট করি নেই। এখানে আপনাদের পছন্দ মতো একটা মাদারবোর্ড সিলেক্ট করবেন। যদি আপনাদের বাজেট 30,000 টাকা হয়, তাহলে ভাই এরকম একটু নিম্নমানের মাদারবোর্ডই ইউজ করতে হবে, B450-র, কিচ্ছু করার নাই। বাট যদি বাজেট যদি বেশি হয়ে থাকে, আপনার B550-তে অবশ্যই চলে যাবেন। যাই হোক, মাদারবোর্ডের চ্যাপ্টারটা ক্লোজ করে আমরা চলে আসি র্যামে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কোর্সারের র্যাম সাজেস্ট করি, কিন্তু বাট আমাদের এখন বাজেটটা একটু টাইট বাজেট, আর কোর্সারের র্যাম একটু দাম বেশি। সো এই জন্য আমরা আমাদের আজকের বিল্ডে অ্যাপাচারের প্যান্থার 8GB 3200 MHz একটা র্যাম ইউজ করেছি। সো এটা কিন্তু খুব ভালো র্যাম, এটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো র্যাম না, এটা অনেক ভালো র্যাম। হিটসিং দেওয়া আছে এটার সাথে এবং এটার সাথে আপনার 5 বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো এটাও অনেক ভালো একটা র্যাম। আর এই র্যামটার প্রাইস হচ্ছে গিয়ে 2,800 থেকে 3,000 টাকার ভিতরে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। এখন চলে আসি আমরা স্টোরেজ হিসেবে কি ইউজ করেছি। এখানে আমরা একটা NVMe M.2 SSD ইউজ করেছি, যেটা হচ্ছে গিয়ে HP EX900-এর 250GB একটা M.2 SSD। যারা স্যামসাংয়ের M.2 SSD ইউজ করে তাদের কাছে ওইটার পরের অবস্থানই হচ্ছে HP এই M.2 SSD-টার। এই M.2 SSD-টা খুবই ভালো। এটা রিড স্পিড আপনারা 2100 Mbps এবং রাইড স্পিড 1300 Mbps। সো মোটামুটি বলা যায় যে আমাদের বাজেটের ভিতরে এটা খুবই ভালো হবে। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে 2,800 টাকা, 2,900 টাকা, 3,000 টাকা, বিভিন্ন সবে বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে। এখানে আমরা 2,800 টাকা ধরলাম এই M.2 SSD প্রাইসটা। আপনারা একটু শপে যাওয়ার পরে একটু দামাদামি করবেন, দেখবেন আপনারা 2,800 টাকার ভিতরে পেয়ে যাবেন। যাই হোক, এই পর্যন্ত আমাদের বাজেট হয়ে গেছে 28,300 টাকা, আর রয়েছে মাত্র 1,700 টাকা। সো এই 1,700 টাকা দিয়ে আপনি কী করবেন? এখানে আমাদের বাকি পড়েছে কি, একটা পাওয়ার সাপ্লাই এবং একটা কেসিং। এই দুটো আপনাকে কিনতে হবে। আপনি যদি মানে একটু নর্মাল কেসিং নেন এবং পাওয়ার সাপ্লাই সহকারে নেন, আপনি 2,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। সো এই ক্ষেত্রে আপনাকে এক্সট্রা মাত্র 300 টাকা অ্যাড করতে হচ্ছে। সো এর ভিতরে আপনার 2,000 টাকার ভিতরে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই সহকারে একটা কেসিং আপনারা পাবেন, কিন্তু গেমিং কেসিং আপনারা পাবেন না, মোটামুটি একটা কেসিং পাবেন চালানোর মতো। কিন্তু এখানে যদি আপনারা বাজেটে একটু বাড়াতে পারেন, তাহলে আমি আপনাদেরকে যে কোটেশনটা দিব সেটা হচ্ছে গিয়ে, এখানে আপনারা 350 ওয়াটের একটা
পাওয়ার সাপ্লাই নেবেন। যেমন রেভেঞ্জার VP350 এই পাওয়ার সাপ্লাইটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে গিয়ে মাত্র 1400 টাকা। সো 1400 টাকার ভিতরে এটা খুবই ভালো পাওয়ার সাপ্লাই এবং 3 বছরের কিন্তু ওয়ারেন্টি আপনারা এটাতে পাবেন। তো বাজেট যদি 30,000 টাকার থেকে একটু বেশি বাড়াতে পারেন তাহলে আপনারা এই কোটেশনটা নিতে পারেন। এবং হচ্ছে যে এখানে আমাদের কিন্তু আরও 400 টাকা থাকে এবং এই 400 টাকার সাথে যদি আপনি আর মাত্র 1500 টাকা বা 1600 টাকা অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা একটা ভালো মানের কেসিং পাবেন। পাওয়ার সাপ্লাই ছাড়া ভালো মানের কেসিং পাবেন 2000 টাকার ভিতরে আপনারা। তখন কিন্তু আপনাদের এই পিসিটার প্রাইস পড়ে যাবে 32,000 টাকার মতো। সো 32,000 টাকা দিলে আপনারা একটা গেমিংয়ের মতো আর কি একটু ভাইব নিয়ে আসতে পারবেন। যাই হোক, আমি আমার কোটেশনটা আমি আপনাদেরকে দিলাম। এখন আপনারা কিনবেন কি কিনবেন না সেটা সম্পূর্ণ আপনার উপর, কারণ টাকাও আপনার, ডিসিশনটা আপনার। আর Ryzen 5 5600 জি প্রসেসরটা কিন্তু খুবই ভালো। এটার ভিতরে কিন্তু ইন্টিগ্রেটেড একটা গ্রাফিক্স আছে। সো আপনাকে এক্সট্রা কোনো গ্রাফিক্স কার্ডও কিনতে হবে না। সো আপনি কিন্তু 30,000 টাকার ভিতরে যে পিসি বিলটা করতে পারতেছেন, এটা যদি আপনি 5 মাস আগে করতেন 40,000 টাকায় পারতেন না। ঠিক আছে? সো এই জন্য হচ্ছে কি আমরা যদি কিছু জিনিস পেতে চাই, আমাদেরকে অন্য দিক দিয়ে কিছু জিনিসকে একটু ছাড় দিতে হবে, তাহলেই হবে। সো এই হচ্ছে মূলত আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি পিসি রিলেটেড কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের ম্যাক্সিং প্রোডাকশন অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। আমি এবং আমাদের অ্যাডমিন মডারেটররা আপনাকে যথাসম্ভব হেল্প করার ট্রাই করব। ফেসবুক গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কানেক্টেড হয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।